যারা জীবনে মূলত আল্লাহকে ভালোবেসে চলে, তাদের জীবনে যত কিছু হারিয়ে যাক না কেন, যত হৃদয় ভাঙ্গা চাপা কষ্ট তাদের মধ্যে থাকুক না কেন, তারা কখনো পথ ভুলে যায় না। তারা আবার দাঁড়াতে পারে, তারা আবার কষ্ট করতে পারে, তারা আবার নিজের লাইফকে সুন্দর করতে পারে। আর যারা আল্লাহকে ভালোবাসতে পারে না, তারা ছোট্ট কষ্ট পেলেই ভেঙে যায়, তারা ছোট্ট কষ্ট পেলেই নামাজ থেকে দূরে সরে যায়। যারা আল্লাহকে ভালোবাসতে পারে, লাইফে যত কিছুই হয়ে যাক না কেন, তারা কখনো আল্লাহর পথ থেকে দূরে সরে যায় না।